নমস্কার বন্ধুরা, আজকে আমরা তৈরি করব একটি চটজলদি চিকেনের রেসিপি। তাহলে আসুন দেখে নিই আমাদের কি কি লাগছে। এখানে নিয়েছি লাল, হলুদ ও সবুজ ক্যাপসিকাম, 300 গ্রাম চিকেন, পেঁয়াজ, আদা ও রসুন, সুইট কর্ন আর লঙ্কা। প্রথমে আমরা চিকেনটা ম্যারিনেট করে নেব। একটা বড় চামচ সল্ট, হাফ পাতি লেবু ও 1 বড় চামচ আদা ও রসুন বাটা। এরপর নিয়ে নেব ব্ল্যাক পেপার পাউডার। এবার ভালো করে মিশ্রণটি হাতে করে মাখিয়ে নিলাম ও 1 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। কড়াই গরম হয়ে গেলে আমরা তাতে অ্যাড করব অল্প পরিমাণ সাদা তেল। যেহেতু এই রান্নায় খুব অল্প পরিমাণ তেল ইউজ হয়, সেই জন্য এটা আপনার ডায়েটেও ফলো করতে পারেন। গরম তেলে এবার আমরা অ্যাড করে দিলাম কুচনো আদা ও রসুন ও ভালো করে এটা ফ্রাই করে দেব, যাতে অ্যারোমাটা এই তেলে ভালোভাবে মিশে যায়। আর আমরা অ্যাড করে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনটি। এবার ভালো করে চিকেনটি কড়াইতে আমরা নাড়াচাড়া করে নেব, যাতে ভালোভাবে এটা সেদ্ধ হয়ে যায় ও কিছুক্ষণ পর দেখবেন আস্তে আস্তে চিকেন থেকে জল রিলিজ হবে। এরপর আমরা অ্যাড করে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কাগুলি। পর আগে থেকে বয়েল করে রাখা সুইট কর্নগুলি আমরা কড়াইতে দিয়ে দেব। দুটি মাঝারি সাইজের এখানে আমি পেঁয়াজ নিয়েছি ও বড় করে কেটে নিয়েছি, সেগুলোই এবার কড়াইতে দিয়ে দিলাম। এরপর একে একে সবুজ, হলুদ ও লাল ক্যাপসিকামগুলি দিয়ে দেব। এই হেলদি চিকেনকে আরও একটু মুখরোচক করার জন্য অ্যাড করে দিলাম অরিগ্যানো পাউডার। আমরা যেহেতু একটু ঝাল পছন্দ করি, তাই গ্রিন চিলি সস অ্যাড করছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এরপর দিয়ে দিলাম আরেকটু গোলমরিচ গুঁড়ো। আমরা ম্যারিনেশনের সময় বেশ কিছুটা নুন দিয়েছিলাম, তাই নিজের স্বাদ অনুযায়ী আরেকটু নুন অ্যাড করে আমি ঢাকা দিয়ে দিলাম, যাতে চিকেনটি ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখুন আমাদের চিকেন রেডি হয়ে গেছে। দেখতে তো বেশ কালারফুল হয়েছে, আশা করছি খেতেও খুব ইয়ামি হবে। তাহলে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল এই হেলদি অ্যান্ড ইয়ামি চিকেন উইথ ভেজিটেবল রেসিপিটা। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।